কিভাবে মাছ ধরবে দেখব। কতক্ষণ মাছ ধরবে অপেক্ষায় করি। কিংফিশার পাখি ভিডিও করো। মাছরাঙা পাখি, মাছরাঙা পাখি ভিডিও করি, পাখি ভিডিও করি। কখন যে মাছ ধরবি। দেখা না তোর কেরামতি। খুব সুন্দর কালার। কত সুন্দর করে মাছ ধরে। মাছটা এখন খাবে। ও কত সুন্দর। আবার দেখি তাকায় কি করতেছি আমি। খুব চালাক। 2 মিনিট হয়ে গেছে। ও মাই গড। ইসরে এখন খাচ্ছে। ইস আল্লাহ রে। পাও সকালে উঠে ঠান্ডা পানিতে কত সুন্দর করে মাছ ধরে খায়। এই চলে গেল রে।